আমার আগে আমার বুড়ি কেন লাভ দেয় দাদা? লিমন 365 এন্ড কমেন্ট সাবস্ক্রাইব করুন। আমার এগুলো দেখা যাবে না, এগুলো শুধু একজনের। ও মাই গড। ক্যাম্পাসের ভিতরের ওয়েদারটা জোস। এই পাশে আয়। ওরে সেই এখানে কি পুকুরে নেমে গেছে সব? ওই যে সব গোসল করতেছে অস্থির, কিন্তু পুকুরে গোসল করতেছে সবাই। আমাদের যদি জামা কাপড় নাই। আরে বৃষ্টি ভালোই নামছে। আহা হাই ব্রো। আরে ভালো বৃষ্টি নামছে সেই। অস্থির বৃষ্টি হচ্ছে কিন্তু ভাই। শেখ মুজিবের স্বপ্ন ছিল বৃষ্টিতে ভিজবো। শেখ মুজিবের স্বপ্ন ছিল আমরা বৃষ্টিতে ভিজবো। আরে ভাই অস্থির বৃষ্টি নাম। ভাই ভিজেন ভাই, দাঁড়ায় কি করবেন? এই যে দোকান, এই যে
খালের নিচ দিয়া ওইদিকে চল। হেলমেটটা খুলে ফেলা পরে মেলাক্ষণ ভিডিও করছি। আমি এবার একটু ভিড়তে চাই। ভাই আমি একটু দইলা দেই টাকা ভিডিও Leemon 365 লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আমার এগুলা শুধু একজনের। ও মাই গড
প্যারা, সংসারের প্যারা, এই আর কত দাদা। এই বৃষ্টি হলে যদি একটু রাস্তায় না আসি, সে তো হয় না দাদা। ওই আমাদের শিলিগুড়িতে বৃষ্টি হলেই আমরা বিজি দাদা। এই বাংলাদেশে না এগুলো এখন আস্তে আস্তে হচ্ছে। দাদা ও দাদা, এই অস্থির ঢাকায় স্বস্তির বৃষ্টি একটু না ভিজলেই কি নয়। চলুন আমরা ভিজি একসাথে। দাদা আমার আগে আমার ঘুরি কেন লাভ দেয় দাদা? কি দাদা এই বৃষ্টির মধ্যে কি করছেন দাদা? আরে দাদা, যে বৃষ্টি নামতেছে আমি বাইকটা ধুয়ে দিতেছি। আরে দাদা পানির যে সংকট দাদা, এই পানির সংকটে বৃষ্টির পানি ছাড়ার কোনো উপায় নেই আমাদের। দাদা একটু শ্যাম্পু নেবেন না? এই নিন দাদা এটা কি হলো দাদা, ভুল করে দিলেন। এটা ফ্রি দাদা, ফ্রি শ্যাম্পু দিয়ে ঘষে নিন। রে ভাই কালি হরি বলে কি